Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নবস ওয়ার্ল্ড। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি নবনীতা তোমাদের সাথে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। তোমরা যারা দেখছো ব্লগটি তারা তো বুঝতেই পারছো যে আমি আমাদের সিকিম ট্রিপের কিছু স্মৃতি নিয়েই ব্লগগুলো শেয়ার করছি। আগে একটি ব্লগ শেয়ার করেছি 2-3 দিন আগে, সেটা আমাদের গ্যাংটকে প্রথম দিন ছিল। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা একটু প্লিজ দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা তো এখন বলা যাবে না, তার জন্য ভিডিওটি দেখতে হবে। দেখতে থাকো, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা প্লিজ একটু লাইক আর কমেন্ট করে দাও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। গুড মর্নিং। একদম সকাল সকাল উঠে পড়েছি কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে। আমি রীতিমতো বিছানায় বসে কাঞ্চনজঙ্ঘা দেখছি, তোমরাও দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ওই দেখো দূরে। আমি রেডি হয়ে গেছি একদম, বুঝতেই পারছো দেখে। আর সকাল সকাল স্নান করা হয়ে গেছে। গরম জল এখানে প্রতিটা হোটেলেই আছে, তো স্নান করতে কোনো প্রবলেম হয়নি, আর ভালো ঠান্ডা বেশ। আর আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। আজকে যাব লাচেনে, ওখানে 2 নাইট স্টে করবো, তারপর আবার গ্যাংটকে এই হোটেলে ফিরে আসবো। ওই জন্য বেশি জিনিসপত্র নিচ্ছি না, জাস্ট যেগুলো রাখবে 2 দিনের জন্য সেগুলোই নিচ্ছি, আর বেশিরভাগটা এখানেই রেখে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি। ব্রেকফাস্ট করে সোয়েটারটা পরা বাকি আছে একটু। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ব্রেকফাস্ট। 5টা করে লুচি দিয়েছে আমাদের কচি। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এটা আমাদের হোটেলের সামনে। এখান থেকে একটা ছোট গাড়ি করে আমরা যাব এখন মেন স্ট্যান্ডে, যেখান থেকে লাচেন বা লাচুং যাওয়ার গাড়িগুলো ছাড়ে। তো গাড়িতে উঠে পড়েছি। মিস্টার রানা একদম সামনের সিটে বসে পড়েছে, আমার পাশে আছে তুলিকা, তার পাশে আছে অরিন্দম দা। তো যাচ্ছি আমরা এখন, চলো আমাদের সাথে। আমরা এখন চলে এসেছি 7 সিস্টার্স ওয়াটারফলে। তো এটাই আমাদের আজকের ফার্স্ট সাইট সিন। এখানে আমরা একটু টাইম স্পেন্ড করব। যাচ্ছি এখন আমরা ওয়াটারফলস দেখতে। close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
ওয়াটারফলস তোমরা কেমন এনজয় করলে আমার সাথে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ একটু লাইক করে দিও প্লিজ, আর একটু কমেন্ট করে দিও। আর কি বলবো, গাড়িতে যেতে যেতে তো আমি ব্লগ করবো বলে প্রচুর আমি সাইট সিন মানে ভিডিও করেছি গাড়িতে বসে বসে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা তোমাদের সাথে শেয়ার করবো আমি বুঝতে পারছি না। মানে প্রতিটি সাইট সিনই মানে অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছ এখন একটা অসাধারণ সাইট সিন। মানে গাড়িতে বসে দূর থেকে মানে দেখা যাচ্ছে সেই পাহাড়, বরফাবৃত পাহাড়, কি বলবো অসাধারণ। কেমন লাগছে বলো এতটা আসার পরে? কেন? আমরা এবার একটু ব্রেক নিয়েছি, অনেকক্ষণ গাড়িতে বসে আছি। এটা একটা অসাধারণ সাইট সিন, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আমরা যেরকম একটা ওয়েদার প্রত্যাশা করেছিলাম একদম রোদ ঝলমলে, ঠিক সেরকম তাই, মানে একদম পরিষ্কার, দূর থেকে সব কিছু ক্লিন দেখতে পাচ্ছি, অসাধারণ। মানে এত সুন্দর ওয়েদার পাবো আশা করতে পারিনি, ওই জন্য ঘুরে বেশ মজা লাগছে। এবার একটু ফটো সেশন হবে, তারপর যাব আমরা নেক্সট ডেস্টিনেশনে। এবার আমরা ব্রেক নিয়েছি লাঞ্চের জন্য, প্রায় 2:30 পার হয়ে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে আমরা একটু সবাই লাঞ্চ করব, তারপর আবার মানে পরের সাইট সিনের উদ্দেশ্যে রওনা দেব। আর আমি একটু বাজারে চলে এসেছি। এখানে দেখো বেগুনি কালারের বাঁধাকপি আমি প্রথম দেখলাম, আর বিভিন্ন ধরনের সবজি আছে, এগুলো সবই চেনো তোমরা। তো সামনেই বাজারটা ছিল, তো আমি ভাবলাম একটু ঘুরে দেখি। गैंगटॉक जाना पड़ेगा, गैंगटॉक वाला फिर एनजीपी जाना पड़ेगा। फोटो तो देखिए চলে এসেছি আমরা নেক্সট ডেস্টিনেশন। এটা হলো কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা মানে অসাধারণ, খুব সুন্দর দেখা যায়, ওই জন্য হয়তো জায়গাটার নাম এটা। আর তোমাদেরকে আগেই বললাম একদম রোদ ঝলমলে ওয়েদার, ওই জন্য মানে একদম দূর থেকে সমস্ত কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো খেয়ে দিয়ে সবাই প্রচুর এনার্জি নিয়ে নিয়েছি, সবাই একটু ফটো তুললাম, একটু বসলাম, তারপরে আবার যাব একটা নেক্সট ডেস্টিনেশন, সেখানে ওয়াটারফল। আজকে আর বেশি কিছু দেখার নেই, এই সাইট সিন এগুলোই। আর মানে কি বলবো, গাড়িতে বসে এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি চারিধারে, আর তো মানে কি বলবো মন ভরে গেছে। তো চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। চলে এসেছি আমরা আরেকটি ওয়াটারফলস দেখতে। এটার নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না, কি বেশ একটা নাম বলছিল ড্রাইভারদা, মনে পড়ছে না। যাই হোক, খুবই সুন্দর, অসাধারণ। আর বিকেল বেশ রোদটাও পড়ে গেছে, মানে এখন একটু একটু মানে অন্ধকার হওয়ার পথে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা একটু কি বলবো ওয়াটারফলস একটু জলে নেমেছে অনেকে, আর প্রচুর ঠান্ডা জলটা, একদম বরফওয়ালা জল তো। পড়ছে মার্চ মাসে, তো বরফগুলো গলতে শুরু করেছে, ওই জন্য ওয়াটারফলসগুলো প্রচুর ফ্লো। আর সকালবেলা বলতে দুপুরের দিকটাতে এলে তো মানে ভীষণ ফ্লো, দেখতেই পাচ্ছ। আর মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে এলে হয়তো একটু কম থাকে, ফ্রোজেন থাকে, এখন বিশাল ফ্লো। কথা বলতে বলতে চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এটাও একটা ওয়াটারফলস, নামটা আমার এটাও মনে পড়ছে না এখন। যাই হোক, ড্রাইভারদা বলেছিল কি একটা নাম। আর এটা নিয়ে আজকে আমাদের 3খানা ওয়াটারফলস দেখা হলো, সবগুলি দুর্দান্ত। আমরা এখানে প্রচুর প্রচুর মজা করেছি সবাই। আমার হাজব্যান্ড তো অনেকটা দূরে চলে গেছে, আমি অনেক দূর থেকে ভিডিওটি করেছি, ইয়েলো কালারের জ্যাকেট পরা অনেক দূরে। আর আমিও একটু ফটো তুললাম। এরপর সোয়েটার পরে একদম গাড়িতে বসবো, কারণ প্রচুর ঠান্ডা লাগছে যতটা এগোচ্ছি। আর লাচেন যাওয়ার পথে এটাই প্রথম চেকিং পয়েন্ট। এখানে মানে যা বোতল আছে আমাদের জলে, সমস্ত কিছু নর্মাল যেগুলো বোতল ফেলে দিতে হলো, আর দামি কোনো বোতল থাকলে সেটা অ্যালাউ। আর যা ডকুমেন্টস যেটা সাবমিট করতে হয় সেটা এখানেই করতে হলো।
এবার আমরা ঢুকছি সুড়ঙ্গের ভেতরে। এটা পাহাড়ে একদম মাঝখান দিয়ে একটা রাস্তা, পুরো অন্ধকার। অনেকটা টাইম বেশ ছিলাম এই গুহাটার মানে সুড়ঙ্গের ভেতরে, প্রায় 2 থেকে 2 মিনিট তো হবেই, 2-2.5 মিনিট তো হবে। আমার অনেকটাই বড় ভিডিও ছিল, আমি কেটে দিয়েছি মাঝে। তো বেশ কি বলবো, মানে ইন্টারেস্টিং জায়গা। আর এবার আলোর দিশা দেখতে পাচ্ছি আমরা, মানে সামনে আলোর পথে আমরা আলোর মুখ দেখতে পাচ্ছি, সুড়ঙ্গ থেকে বেরোবো। অনেকটাই বড় ছিল ভিডিওটি, আমি কেটে দিয়েছি কারণ আমার ভিডিওটা নয়তো বড় হয়ে যাবে। তো আমরা সুড়ঙ্গ থেকে বেরিয়ে পড়লাম, এই জাস্ট বেরিয়ে পড়েছি। এবার আর কোথাও গাড়ি থামবে না, একদম লাচেনে থামবে। আর প্রচুর ঠান্ডা, যত এগোচ্ছি প্রচুর ঠান্ডা লাগছে। আর মাঝে হয়তো চা খাওয়ার জন্য একটু দাঁড়াবো। আর মাঝে মাঝে মানে সাইড সিনগুলো অসাধারণ, তোমাদেরকে কি বলবো, মানে নদী, পাহাড়, পর্বত, অসাধারণ সব সাইড সিন, মানে ভীষণ সুন্দর। Hold me close till I get up. Time is barely. আমরা এবার পৌঁছে গেছি আমাদের আজকে শেষ ডেস্টিনেশন লাচেনে। আর আস্তে আস্তে মাঝে যখন আমরা বরফ দেখা শুরু করলাম, মানে সবার এত এক্সাইটমেন্ট, কি বলবো, মানে যেন নেমে বরফে খেলা করি। কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর ওই জন্য আর মানে থামাইনি গাড়ি, চলে এসেছি। কালকে সকালের জন্য ওয়েট করছি বরফে, মানে বরফে খেলাধুলা করার জন্য। আর এইটা আমাদের হোটেল, আমরা আছি মনে হয় 2nd ফ্লোরে। তোমাদেরকে হোটেলটা সকালে একবার দেখাবো পরের ব্লগটাতে, খুবই সুন্দর। আর হোটেলের রুমটাও খুব সুন্দর, সব কিছু শেয়ার করব। চলো হোটেলের ভেতরে তাহলে এবার আমরা যাওয়া যাক। প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর। আর হোটেলের রুমটা সত্যি সুন্দর। হোটেলের জানালাটা দেখে মানে খুলে যে ভিউটা, সেটা দেখার জন্য পরের ব্লগটির জন্য ওয়েট করতে হবে। অসাধারণ, মানে আমি কি বলবো, জাস্ট অসাধারণ। আর বেশিরভাগ মানে রুমই এখানকার কাঠের। আর মানে কি বলবো, গরম জল ছাড়া তো হাত পা ধোয়ার কথা কল্পনাই করা যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো আজকের ভিডিওটি তাহলে আমি রুমটি শেয়ার করতে করতে শেষ করব। তোমাদেরকে আরেকবার বলছি, আমার যারা নতুন বন্ধুরা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধুরা দেখছো তারা প্লিজ একটু লাইক আর কমেন্ট করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার পরের ব্লগটিতে, সেখানে লাচেনে সমস্ত কিছু শেয়ার করব। আর এটা আমাদের ব্যালকনি, এই ব্যালকনি থেকে ভিউটা দেখিয়ে তোমাদের সাথে আজকের ব্লগটি আমি শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।